বাতাসে ভাসছে নীল, আকাশে নীল শাড়ির আঁচল। তবু রাতগুলো সব মগ্ন মৌনতা, লগ্ন সব নীরব। চোখের জলে ভিজে যায় কালো মখমল। আমিও দেখতে চাই নীল স্বপ্ন সফল, শুনতে চাই জীবনের কোলাহল। তবু আলোরমেও ধারা পথ ভুলে দিশাহারা, পরাজিত মনটাকে কালো মখমল। আমি কইছিলাম কি তা আব্বা, মানে ফুরের কোনো বংশ পরিচয় ভালো করে না নিলে মানছে তো আপনারা খারাপ করবো বাবা। জামাই বাবাজির একটা ভাঙ্গারির ব্যবসা ছিল না, সেটাও তো খুব বেশি দিন আগের কথা না, তাই না? মহাগগন মাঝে মহিমা উদ্ভাসিত, মহাগগন মাঝে বিশ্বজগৎ। ব্যাস, আমাকে কিছু বললেন? এটা ঢাকার শহর না। আমি ঠিক বুঝতে পারলাম না। পরিবার থেকে আদব কায়দা লেহাজ কিছু শেখানো হয় নাই। যেই বাড়ির মায়া লোক বেপর্দা হয়ে বাইরে যাইতে পারে না, সেই বাড়ি থেকে গান আসে কিভাবে? আমি তো তুমি এই বাড়ির বউ হইতে যাইতেছ। যে কেউ চাইলে এই বাড়ির বউ হইতে পারে না। কথাটা একবার বললাম, আর যাতে বলতে না হয়। গান গাওয়াটা কি দোষ? নাকি মেয়েদের গান গাওয়াটা দোষ? আপনি নিষেধ করলে আমি গান গাইব না। আমি পান্নাকে গান শেখাচ্ছিলাম। ওর খুব শখ। ও যদি গান শিখতে চায় তখন? খবরদার।
আবার হাসন শুরু করছো। তোর কি লাজ শরম বলে কিছু নাই? এই বাড়িতে কি কারো লাজ শরম আছে বুবু? টাকায় কোনো লাভ নাই, ওরা সবই জানে। তুই আবার পাগলামি শুরু করলি। শেষ কয়টা দিন একটু পাগলামি না হয় করতেই দাও। এটা আবার কি ধরনের কথা হইলো? তুমি শুনো নাই, তোমার ফয়জুল্লাহ তার পোলার বউয়ের কি গান বন্ধ করছে? তাতে অসুবিধা কি? যেখানের যে নিয়ম। এই কামটা যদি তুমি করতা তাহলে কি তুমি এই বাড়িতে থাকতে পারতা? কি যে কস না তুই? পোলার বউ আর আমি এক হইলাম? কেন? সে শহর থেকে আইছে বলে? ফালতু কথা কইস না তো। বুঝছো বাবু, তোমার ফয়জুল্লাহর চোখ পড়ছে। কি উল্টা পাল্টা কথা কইতাছস? তোর ভিতরটা একদম কালা রে। পুরুষ মানুষের চোখের সে কালা না। তুই চুপ করতো। আমার কথা যদি সত্য হয় তখন নিশা লাগিল রে বাঁকা তুন কাকা কাকা যা মজা হইছে কাকা বাঁকা দুনয়নে। পান্না, এইভাবে কান্দস কেন? আব্বা তো তোরে কিছু কয় নাই। সে যে আমার লেগে গাল খাইলো। করে মানে মা, নতুন একজন মানুষ এসে তার জন্য এত ধরো, আবার আমার উপরে রাগ দেখায়। কি হয়েছে? তারা তো আমি গান গাইতে কইছি। শোন, আব্বা যখন কইছে তাহলে সেটাই ঠিক। তা আমি জানি। তাহলে আর কান্দস কেন? আমার বাইরে ভুলায় বেলায় বিয়া কইরা সবকিছু মাফ হয়ে গেল। কিন্তু জানো বাবু, ভাবির গড়না খুব সুন্দর। শোন, নতুন নতুন সব কিছু সুন্দর লাগে। দিনের দিন যখন যায় তখন সব কিছু ডাইনির মতন লাগে, বুঝছস? আইসা বাবু, তুমি ভাবিরে সহ্য করতে পারো না কেন? কেন? আমি নিজের ছাড়া আর কাউরে সহ্য করতে পারি না। পান্না, আমি হাসনের মতো কি কইলাম? মানুষ নিজের চেয়ে সুন্দর কারো সহ্য করতে পারে না, তাই না বাবু? একটা চর খাবি কইলাম। কয়দিন পরে তুমি আমারও সহ্য করতে পারবে না। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। এই তোমার গান থামাও। দেখো, ফিল্ম লাইনে নামাই দিতে পারো নাকি? তোমার আবার ফিল্ম লাইন আমার বাসনা হইল হবে। দূর, আমার কথা বলতেছি না, বলতেছি তোমার সুমন্দির বইয়ের কথা। সাদে ওইটা হিরোইনকে মতো গান গাইতে চায়। আচ্ছা, কি হলো, কথা কোন আছে? দেখো, তোমার একটা কথা জানিয়ে রাখা খুব দরকার। পরনারী নিয়ে কথা বলা আমার অভ্যাসে নাই। আমি পরনারী নিয়ে কথা বলতেছি না, আমি কথা বলতেছি আমার ভাইয়ের বোরে নিয়ে। আমিও তো আমার নিজের বউরে নিয়ে কথা কইলাম না কিতা। আচ্ছা শুনো, আগে বিয়াটা উইতে দাও। এই কথার মানে কি? আমি হইলাম একমাত্র মেয়ের জামাই। জামাইরে ছাড়া কি বিয়ের কাজ সম্ভব নাকি? তুমি যে কি বলো। শুনো, তোমার আব্বা আজকে আমারে স্লাইটলি অপমান করছে। কি কইলা? আমি কিন্তু ইচ্ছা করলে টোটাল বিষয়ের মধ্যে একটা বেজাল করে দিতাম পারি। খারাও, আমি আব্বার লগে অক্ষণে যে কথা কম। আরে দাঁড়াও, ছোটবেলা ফরচুনানি আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। এই অপমানের জ্বালা আমি ওজনের দরে একটা একটা করে ফেরত দিব। তুমি বুঝি আব্বার ক্ষতি করতে চাও? আহা, শ্বশুর বলে একটা কথা আছে না, আর কত ক্ষতি করেন যায়।
আচ্ছা চলো ঘরে চলো। এখানে বইতে তো ভালো লাগে। পাও তো। ধুর, ধুর, চলো। তুমি খাওয়ার নিয়ে আইলা, মেজবউ কই? কেন খাওনি কি আমি বিষ মিশাই দেবো নাকি? আহা, বেফাস কথাবার্তা আমার একদম পছন্দ না। বিয়া বাড়ি বুবুর কি এখন ফুরসত আছে নাকি? তা তুমিও তো একটু হাত লাগাইলে পারো। বাড়ি ভর্তি কামার লোক, আমি কাম করবো কেন? দাও কাম দাও। রোজ বুবু খাবো কেন? আমি নাই। বিয়ার সময় কি শাড়ি কিনবা ঠিক করছো? মায়াটা বলে গান গায়। আইজ বুঝি আপনার সামনে পড়ছিল? একটু পানি দাও। এত বড় একটা ধিমরি মাইয়া সবাইরে শুনায় শুনায় গান গাইল, আর আপনি কিছুই কইলেন না। তোমার এসব কথা কে বলছে? শহরের মাইয়া, আমাকে আদব কায়দা শিখতে একটু সময় লাগবে। মায়ারা আমার চাইতেও সুন্দর, তাই না? কি? আবার গানও গায়। এক কাম করেন না, কি? আপনি তারে রাইখা দেন। উমা উঠেন কেন? এই কেন সত্য কথা বললে গায়ে লাগে না? হ্যাঁ, সত্য কথা বললে গায়ে লাগে না? শহরের মাইয়া বলে পোলার জন্য বউ, আর আমি গ্রামের মাইয়া বলে? হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর আমি তোরে তুই চিনা করে? কি হলো? কিছু বলছো না যে? আমার তো কিছু বলবার নেই। তাহলে কাল রাতে আপার ঘরে কেন গিয়েছিলে?
কাল রাতে ছিল। এখন কিছু বলবার নেই। আমার ধারণা তুমি কিছু বলতে এসেছো, অথবা তোমার বাবার মতো নেহাতি গায়ে হাত তুলতে। আচ্ছা নুসরাত, তোমার কি হয়েছে বলো তো? তুমি হঠাৎ করে বদলে গেলে। আর তুমি বদলাওনি বুঝি? দেখো, পুরো বিষয়টা হচ্ছে আমার বাবার একান্ত ব্যক্তিগত। প্লিজ বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি তোমাকে বোঝার চেষ্টা করছি। আমি সত্যিই তোমাকে চিনতে পারছি না মুরাদ। আমি ভুল করেছিলাম। আমি ভেবেছিলাম সবকিছু বলে নিলে সম্পর্কের কোথাও কোনো খাত থাকবে না। দেখো নুসরাত, এখন তুমি যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শেকড়। এখানে আমি দিনের পর দিন বেড়ে উঠেছি এই পরিবারের মধ্যে। তাই বলে সব ভুলগুলোকে মেনে নিতে হবে না, আমি আমার বাবাকে মেনে নিয়েছি, তার ভালো মন্দ সব। খুব কন্ট্রাডিক্টরি কথা বলছো তুমি। আমার মনে হয় ফিরে যাওয়া উচিত আমাদের দুজনেরই। আমি নিশ্চয়ই কোনো ভুল করিনি মুরাদ। ভুল আমি করেছিলাম, তোমাকে এখানে এনে। এত সকাল সকাল আপনারা দেখে ডরাই গেছিলাম ভেজাল। আমি কিলাম নাস্তার ব্যবস্থা করতেছি। ফরিদ কি এত সকাল সকাল বাইরে হয়? বাড়িতে ফিরলে তো বাইরে জানার কথা কথা হইব। কি কাম করে সে? আমি রান্নাঘরে যাই। বোধ করি আমাকে কিছু কইতে আইছো ফয়জুল্লাহ। জি। ফরিদ কি আবার কিছু করছে? তোমার কাছে আর আমি কত মাপ চাইব? আপনি মুরব্বী মানুষ, আপনি কার মাপ চাইবেন? বড়রা মাঝে মধ্যে মাপ চাইতে পারে। এইসব কথা তোমার আব্বা আমারে সব সময় শিখাইছিলেন। দোষ কোনটা দোষ সেই বিচার কে করে? তোমার খুব অস্থির মনে হইতে হচ্ছে ফয়জুল্লাহ। কি হয়েছে? ছেলেটার বিবাহ দেওয়ার স্থির করেছি। আলহামদুলিল্লাহ। এটা তো পেরেশানির কথা না, এটা তো খুব ভালো খবর। জানি না সিদ্ধান্তটা ঠিক হইল কিনা। মুরব্বী বলতে আপনি, আপনারও এসব কথা আমি কইতে চাই না। ছোটবেলার থেকে সবচেয়ে অপছন্দের ছিলেন না। তারপরে কেন জানি আজ পা দুইটা এখানে একটা থাইমা গেল। থাক, আমার আর ওইসব কথা কইতে হবে না ফয়জুল্লাহ।
বউ, ও বউ, খাওন না খাইয়াই পোলাটা চইলা গেল। আমার সতীনের ঘরে পোলা। তোর আসলে মায়ের খাওয়ানোর সময় আছে। আমিও দেখতে চাই নীল স্বপ্ন সফল, শুনতে চাই জীবনের কোলাহল, তবু আলোরমে উদারা পথ বলে দিশাহারা। পরাজিত মনটাকে কালো মুখময়, আমি হেরে যাব না হারিয়ে যাব, সব কিছু পিছে